হাই ফ্রেন্ড, আমি রানা মেডিকেলের নতুন আর এক ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের সামনে। আজকের টপিক হচ্ছে সিওপিডি এবং ইয়ারডিএস ভেন্টিলেটর সেটিং স্ট্র্যাটেজি। ইয়ারডিএসের ক্ষেত্রে কী হচ্ছে, অর্থাৎ রেসপিরেটরি সিস্টেম যখন অক্সিজেন প্রোভাইড করতে পারছে না বডিতে, অর্থাৎ হাইপক্সেমিক রেসপিরেটরি ফেলিওর। আর সিওপিডি যখন কার্বন ডাইঅক্সাইড বডি থেকে রিমুভ করতে পারছে না, সেটা হচ্ছে টাইপ 2 অথবা হাইপারকেমিক রেসপিরেটরি ফেলিওর। তো এবার আমরা দেখে নেব ইয়ারডিএস আর সিওপিডির ক্ষেত্রে পেশেন্ট ইন্টুবেট হলে সেক্ষেত্রে কী ধরনের ভেন্টিলেটর স্ট্র্যাটেজি কাজ করে। তো এটা হচ্ছে 50 কেজি ওজনের একটা সিওপিডি পেশেন্ট, তার ভেন্টিলেটর সেটিং। সিওপিডি মিনস অবস্ট্রাকশন অফ দ্য এয়ারওয়ে। 6 থেকে 8 ml পার কেজি বডি ওয়েট অনুযায়ী আমরা টাইডাল ভলিউম সেট করব। সিওপিডির ক্ষেত্রে রেসপিরেটরি রেটটাকে কমিয়ে রাখবো, কারণ এক্সপিরেটরি টাইমটাকে আমরা বাড়িয়ে রাখার চেষ্টা করব যতটা পারি। এক্ষেত্রে আইস টু রেশিওটাকে 1:2.5 বা 1:3 এইরকম সেটিং করে রাখবো। এরপরে আমরা চলে আসব পিপের ক্ষেত্রে, অর্থাৎ পজিটিভ এন্ড এক্সপিরেটরি প্রেসার। এই ক্ষেত্রে পিপকে আমরা 3 থেকে 5 বা 6-এর মধ্যে রাখবো, বেশি পিপ এই ক্ষেত্রে আমরা দেবো না, কারণ সিওপিডির ক্ষেত্রে আমাদের টার্গেট অক্সিজেন 88 থেকে 92। আর এই ক্ষেত্রে লুপ বা ফ্লোর গ্রাফ আমরা লক্ষ্য রাখবো। এক্ষেত্রে লুপের গ্রাফ, ফ্লো ভলিউম। তো এক্ষেত্রে এয়ার ট্যাপিং ঘটছে, এয়ার ট্যাপিং যাতে না হয় সেইগুলো লক্ষ্য রাখতে হবে। এয়ার ট্যাপিং রিলিজ করার জন্য আমাদের সার্কিট পেশেন্ট থেকে ডিসকানেক্ট কিছুক্ষণ করে রাখতে হবে, ব্রঙ্কোডাইলেটর ভালো করে ব্যবহার করতে হবে, অ্যাটলিস্ট কিছু না হলে পেশেন্টকে সিডেট করে রাখতে হবে। অ্যাকচুয়াল কী দাঁড়াচ্ছে না, লো রেসপিরেট প্রলং এক্সপিরেটরি টাইম ভেন্টিলেটর সেটিং। তো এবার চলে আসবো টাইপ 1 রেসপিরেটরি ফেলিওর বা ইয়ারডিএসের ক্ষেত্রে কী ধরনের ভেন্টিলেটর সেটিং স্ট্র্যাটেজি দিয়ে থাকবো। এক্ষেত্রে পেশেন্টের ওজন হচ্ছে 70 কেজি। তো এয়ারডিএসের ক্ষেত্রে টাইডাল ভলিউম আমরা দেবো 4 থেকে 6 ml পার কেজি বডি ওয়েট। সেক্ষেত্রে টাইডাল ভলিউম এই ক্ষেত্রে সেট করা হয়েছে 340, অর্থাৎ পিপ এই ক্ষেত্রে 8 থেকে 12 সেমি H2O রাখার চেষ্টা করব। তো এক্ষেত্রে পিপ সেট করা হয়েছে 10, অথবা আরেকটা করা যেতে পারে I/E যে রেশিও হয় সেটাকে আমরা রিভার্স রেশিও করে দেবো। তো এক্ষেত্রে ভেন্টিলেটর সেটিং স্ট্র্যাটেজি কী হচ্ছে না, ভিসিবি মোডে দিলে হাই পিপ লো টাইডাল ভলিউম দেবো, আর নয়তো ডিরেক্ট পিসিবি মোডে দেবো। ইয়ারডিএসের ক্ষেত্রে পি প্ল্যাট অর্থাৎ প্ল্যাটো প্রেসারটাকে আমরা 30-এর মধ্যে রাখবার চেষ্টা করব।